হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। মাই নেম ইজ কৌশিক অ্যান্ড ইউ আর ওয়াচিং টেকনিক্যাল কৌশিক। তো বন্ধুরা, আমাদের কাছে আজকে আছে C11, যেটা আনবক্সিং আমি এক্ষুনি করবো এবং একটা শর্ট রিভিউ তোমাদেরকে দেবো এবং এটার একটা বড় রিভিউ আসবে 7 দিন ইউজের পরে এই ফোনটা কেমন চলছে সেটাও আসবে। তো সেটার জন্য অবশ্যই ওয়েট করবে। আর আজকে আমি একটা আনবক্সিং প্লাস একটা শর্ট রিভিউ তোমাদেরকে দেবো, কেন তোমরা এই ফোনটা নেবে এবং কেন এই ফোনটা এত পপুলার সে সম্বন্ধে আজকে আমাদের ডিসকাস হবে এবং একটা অবশ্যই আনবক্সিং ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এক্ষুনি শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের কাছে এখন Realme C11 আছে, যেটার আনবক্সিং এখনই স্টার্ট করব। তো আমি এটা সিল ব্রেক করে দিয়েছি কারণ ফটাফট আনবক্সিং স্টার্ট করার জন্য, একটু লেট না করার জন্য। তো একটু পেছনের দিকে হাইলাইটেড কি আছে সেটা একবার দেখে নেবো। এখানে 5000 mAh এর ব্যাটারি আছে, ম্যাসিভ ব্যাটারি লিখেছে, 13 মেগাপিক্সেল AI সেলফি ক্যামেরা আছে এবং মিডিয়াটেক হিলিও G35 গেমিং প্রসেসর আছে এবং 6.5 ইঞ্চিসের মিনি ড্রপ ফুল স্ক্রিন ডিসপ্লে আছে। তো চলো তাড়াতাড়ি আনবক্সিং শুরু করা যাক। তো প্রথমে আমরা বক্সটাকে ওপেন করে নেবো। এই সেকশনটার আমাদের কোনো কাজ নেই, এটাকে আমরা এখন সাইডে রাখবো। তো এখানে রাখলাম। তারপরে এই যে ইয়েলো সেকশনটা আছে, এটাতে খুলে দেখবো এটাতে কি আছে। যদিও আমরা জানি তাও একবার দেখে নেবো ফটাফট চেক করে যে কি আছে। এখানে একটা সিম একটা টুল আছে, যেটা এখন আমাদের কোনো কাজ নেই, তাই এটাকে আমরা খুলে নেবো এবং এটাকে সাইডে রাখবো। এরপর দেখো কিছু পেপার গাইডলাইন্স দেখতে পাবে। এখানে পেপার গাইডলাইন্স এখানে কিছু দেখতে পাবে, যেটা রিয়েলমির এই ফোনটার ব্যাপারে প্রচুর জ্ঞানের কথা লেখা আছে। এটাকে আমরা ইগনোর করবো, আমাদের অলরেডি জ্ঞান আছে, আমরা এইখান থেকে জ্ঞান নেবো না। তো এটাই ছিল ইয়েলো সেকশনটাই, এটাকে আমরা এখন সাইডে রাখবো। এবং আমরা একটা কভার দেয় এখানে সফট সিলিকন, যেটা আমরা এখন মিস করছি। এই ফোনটাতে কেন কভার দেয়নি রিয়েলমি সেটা আমি জানি না। আমাদেরকে ছোটাছুটি করতে হবে ফোনটা কিনেই কভার দেওয়ার জন্য, কারণ ফোনটা কভার ছাড়া ইউজ করলে স্ক্র্যাচ পড়বে। তো যাই হোক, তো এখানে কভার দেয়নি, কভারটা আমি মিস করছি। তো তোমরাও কি মিস করছো নিচে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লেখো। এই সেকশনটাকে আমরা এখন সাইডে রাখবো, এটা কাজ এখন নেই। এরপরের যে সেকশনটা আছে সেখানে ফোনটা আছে। তো ফোনটা একটু গ্রিন টাইপের, গ্রিনিশ ভেরিয়েন্ট কালারটা আমি নিয়েছি। তো এটাকে আমরা এখন সাইডে রাখবো, ফোনের ব্যাপারে পরে কথা বলবো। এখন আমরা বাকি বক্স কন্টেন্টের ব্যাপারে কথা বলবো। ফোনটা রাখার পরেই দেখতে পাচ্ছ একটা ইয়েলো সেকশন রয়েছে, এটাকে সাইডে রাখবো। এটারও আমাদের এখন কোনো কাজ নেই। এরপরে রয়েছে একটা পাওয়ার অ্যাডাপ্টার, 10 ভোল্ট অব্দি আউটপুট তোমরা দেখতে পাবে। নর্মাল পাওয়ার অ্যাডাপ্টার তোমরা এটা দেখতে পেয়ে যাবে, এটাকেও আমরা এখন সাইডে রাখবো। এরপর বাকি বক্স কন্টেন্টের ব্যাপারে কথা বলবো। এরপরেই তোমরা দেখতে পাবে একটা কেবল রয়েছে, এটা দেখে নেবো USB টাইপ C নাকি নর্মাল কেবল। তো তোমরা দেখতে পাচ্ছ এটা একটা নর্মাল কেবল, নর্মাল পোর্ট দিয়েছে তোমাদেরকে। তো এরপর ডাইরেক্ট একদম ফোনের ব্যাপারে কথা বলবো। আর দেরি না করে ফোনের যে স্ক্রিন র্যাপটা আছে সেটাকে তাড়াতাড়ি ছাড়িয়ে নেবো এবং ডাইরেক্ট ফোনের ব্যাপারে কথা বলবো। তো ফোনের লুকের ব্যাপারে কোনো কিছু বলার নেই, খুব সুন্দর একটা লুক দেখতে পাচ্ছ, গ্রিন টাইপের, গ্রিনিশ ভেরিয়েন্টের লুক। এবং যদি ডিজাইনের কথা বলি, প্রথমে এই যে র্যাপটা যেটাকে ছাড়িয়ে নেবো আমরা, এটাকে এখন সাইডে রাখবো। তো র্যাপটাকে ছাড়ানোর পরে এই যে এটা দেখো একদম স্মুথ ডিজাইন তোমরা দেখতে পেয়েছ এবং রিয়েলমির ব্র্যান্ডিং এখানে দেখতে পেয়ে যাচ্ছ। আগের ফোনে যেমন রিয়েলমির ব্র্যান্ডিং থাকে, বাট এখানে আমরা একটা রিয়েলমির ব্র্যান্ডিং এর সাথে আউটপুটও দেখতে পাচ্ছি রিয়েলমির ব্র্যান্ডিংটার সাথে, যেটা খুব সুন্দর লুক দিচ্ছে ফোনটাকে। এবং একটা ডুয়াল ক্যামেরা সেলফি তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, যেটা স্কোয়ার কাট আউটের মধ্যে আছে। এবং এখানে একটা লেখা আছে, এখানে একটা LED ফ্ল্যাশ আছে এবং জানি না তোমরা লেখাটা দেখতে পাচ্ছ কিনা, এখানে AI ডুয়াল ক্যামেরা বলে লেখা আছে, মেবি দেখতে পাচ্ছ না। এবং দুটো ক্যামেরা আছে, ক্যামেরার ব্যাপারে পরে কথা বলছি। এখন ফোনের ডিজাইনের ব্যাপারে কথা বলবো। পলিকার্বনের বডি দেখতে পাচ্ছ, গ্লাস বডি দেখতে পাচ্ছ না, এবং প্লাস্টিক বডি যেটা ওকে বলি আমরা সেটা দেখতে পাচ্ছ। এবং এটার যদি ফিনিশিং এর কথা বলি তাহলে এটাতে ম্যাট ফিনিশিং আছে, যেটা খুব স্মুথ। তোমরা যখন ফোনটা ইউজ করবে রেগুলারলি তখন অবশ্যই কভার দিয়ে ইউজ করবে, না হলে কিন্তু স্ক্র্যাচ পড়বে। এরপর যদি সাইডের কথা বলি তাহলে সাইডে এখানে আছে হোম লক বাটন, তারপরে ভলিউম রকার, এবং এখানে এই দিকটা একদম প্লেন আছে, এদিকে কিছুই নেই। এবং দেখবো লেফট সাইডে কি আছে, সিম স্লট আছে। সিম স্লটটা আমরা বের করে দেখে নেবো। এটাতে দুটো সিম এবং একটা মেমোরি কার্ড তোমরা ইজিলি ইউজ করতে পারবে, অর্থাৎ এটা হাইব্রিড সিম স্লট। তোমরা দেখে নাও, এটা আমরা এখন লাগিয়ে নেবো। তো এখানে লেফট সাইডে কর্নারে তোমরা সিম স্লট দেখতে পেয়ে যাবে, যেটা হাইব্রিড সিম স্লট হবে। তো যাই হোক, এরপর যদি আমরা নিচের দিকে যাই, এখানে সব রকম পোর্টস তোমরা দেখতে পেয়ে যাও, যেমন স্পিকার দেখতে পেয়ে যাও। এখানে সিঙ্গেল স্পিকার আছে, এখানে একটা চার্জিং পোর্ট আছে, এখানে 3.5mm অডিও জ্যাক, যেটা খুবই ভালো, এই ফোনটাতে মিস করেনি। যাই হোক, এবার ফোনটা আমরা বুট করতে দেবো। এরপর যদি ডিসপ্লের কথা বলি তাহলে এখানে 6.5 ইঞ্চিসের ডিসপ্লে পেয়ে যাবে, ফুল ভিউ ডিসপ্লে হবে, অবশ্যই IPS LCD প্যানেল হবে। অ্যামোলেড ডিসপ্লে তোমরা পাবে না এই রেঞ্জের মধ্যে। এবং এইবারে রিয়েলমি ডিসপ্লের ব্যাপারে খুবই ভালো কাজ করেছে, খুব সুন্দর একটা লুক তোমরা পেয়ে যাও, খুব কম বেজেলস তোমরা পেয়ে যাও এই ফোনটাতে দেখতে। যাই হোক, এবার যদি ফোনটা অন করি তাহলে তোমরা প্রথমে একটা এরকম ইন্টারফেস দেখতে পেয়ে যাবে, যেটা দেখেই বুঝতে পারছো ফোনের বেজেলসের ব্যাপারে এবারে খুবই ভালো কাজ করেছে রিয়েলমি, খুব সুন্দর কাজ করেছে, ওভারভিউ খুব ভালো ফোনটার। তো এরপর যদি ব্যাটারি কম্পার্টমেন্টের ব্যাপারে কথা বলি তাহলে এখানে 5000 mAh এর বড় ম্যাসিভ ব্যাটারি তোমরা দেখতে পেয়ে যাও, যেটা তোমাদের গেমিং এক্সপিরিয়েন্স বা যাই বলো যে ডেলি লাইফে এক্সপিরিয়েন্স, ব্যাটারি লাইফটা এখন সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা খুবই ভালো দেবে এই ফোনটাতে, খুবই ভালো দেখতে পেয়ে যাবে। বাজেট কিং এই জন্যই বলা হচ্ছে ফোনটা। যদি অ্যাবাউট ফোন সেকশনে যায় তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা অ্যান্ড্রয়েড 10 অপটিমাইজ হচ্ছে। এখানে মিডিয়াটেক হিলিও G35 গেমিং প্রসেসর এটা বলা হচ্ছে, বাট গেমিং প্রসেসর বলা হচ্ছে, এর মানে এই নয় তোমরা পাবজি খুব ইজিলি খেলতে পারবে। পাবজিটা হাই সেটিংসে তোমরা পাবজি খেলতে পারবে না। হ্যাঁ, পাবজি লাইট
যদি খেলতে চাও তাহলে এই ফোনটাতে খুব ভালোভাবে পাবজি লাইট খেলতে পারবে। পাবজি যেটা মোবাইল হও, তোমরা যদি রেগুলারলি পাবজি গেম খেলতে চাও তাহলে কিন্তু এই ফোনটা নিও না। এই ফোনটার সাথে রেগুলারলি তোমরা পাবজি কন্টিনিউ করতে পারবে না, তোমরা ফর্মড অফ দ্য ব্ল্যাক এটাতে দেখতে পাবে। বাকি তোমরা নিচে কমেন্ট বক্সে বলো যদি এই ফোনটার উপর একটা ফুল গেমিং রিভিউ চাও তাহলে আমি সেটা তোমাদেরকে দিয়ে দেবো। আপাতত আমি এটা বলবো যে তোমরা এটা পাবজির জন্য রিকমেন্ডেশনে আসে না। হ্যাঁ, ডেলি লাইফের কাজের জন্য অবশ্যই খুব ভালো ফোনটা, এমনিতে বাকি সব ভালো ফোনটা, বা গেমিংয়ের জন্য নয় কিন্তু। তো যাই হোক, এরপর আমরা যদি ক্যামেরার ব্যাপারে কথা বলি তো ক্যামেরাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে 13+2 মেগাপিক্সেলের ক্যামেরা এখানে আছে। 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের হচ্ছে ম্যাক্রো লেন্সের জন্য। তো এখানে আমরা কিছু ক্যামেরা স্যাম্পল টেস্ট করে নেবো কেমন ক্যামেরা কোয়ালিটি আমাদেরকে দিচ্ছে। মানে খুব সুন্দর ক্যামেরার প্রশংসাই করবো এখানে আমি। ক্যামেরাতে খুব সুন্দর ডিটেলিং আমরা দেখতে পেয়ে যাচ্ছি এবং কালারটাও খুব সুন্দর মেনটেন করেছে এবং স্যাচুরেশনও খুব সুন্দর মেনটেন করেছে। দেখো ইচ অ্যান্ড এভরি কালার খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারছি, এই ছবিটা দেখি বুঝতে পারছি যে ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। এবং সেলফিতেও 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিয়েছে, যেটা আমি তোমাদেরকে স্ক্রিনে শেয়ার করি। সেলফি তোমরা দেখে একটা বুঝতেই পারছো, লো লাইট কন্ডিশনে আমি নিয়েছিলাম সেলফিটা, বাট খুব সুন্দর ব্রাইটনেস এসছে, খুব ভালো সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরারও আমি এখানে প্রশংসাই করবো, সেলফি ক্যামেরাও খুব ভালো দিয়েছে। তো হ্যালো গাইস, দেখো এটা আমি Realme C11 এর শুট করছি। তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিও স্টেবিলাইজেশনের যদি কথা বলি তো দেখো আমি কাঁপাচ্ছি। ভিডিও স্টেবিলাইজেশনও মোটামুটি ভালো। এখানে যদি বাজেটটা মনে রাখো, এবং ফোনটা কিন্তু বাজেটের হিসাবে ভিডিও স্টেবিলাইজেশনও খুব সুন্দর করেছে এবং ব্যাক ফ্রন্ট ক্যামেরাটা সত্যি খুব সুন্দর করেছে। ভিডিওর কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর ফ্রন্ট ক্যামেরা করেছে। এবং যদি ফোনটার সাউন্ড কোয়ালিটির কথা বলি তাহলে আমি এটাতে কোনো রকম মাইক ইউজ করছি না, এটা ফোনের সাউন্ডেই হচ্ছে। তো তোমরা সাউন্ডটা দেখে বুঝতেই পারছো, খুব সুন্দর সাউন্ডও আশা করি তোমরা পাচ্ছ। যাই হোক, এটা ছিল Realme C11 এর শ্যুট। ওভারঅল ফোনটা খুবই ভালো, তোমরা অবশ্যই নিতে পারো, বাট গেমিংয়ের জন্য এই ফোনটা সাজেশনে আসে না। তো এটাই ছিল এই ফোনটার ব্যাপারে পুরো ডিটেল, যেটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম বাংলাতে। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দাও যারা ফোনটা নিতে চাই, এবং আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখতে পারো তোমরা এই ফোনটার ব্যাপারে আর কি জানতে চাও। অবশ্যই আমি একটা 7 দিন ইউজ করার পর রিভিউ দেবো ফোনটা কেমন চলছে 7 দিন পর। তো সেই রিভিউটার জন্য অবশ্যই ওয়েট করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি ডেলি ফোন সম্বন্ধে ভিডিওস আনতে থাকি। দেখা হচ্ছে এরকমই একটা ইন্টারেস্টিং টপিকের সাথে, ততক্ষণ জন্য টাটা। Big Dog.